আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বকুলপুর সিজন 2 এর 437তম পর্বে আপনারা দেখতে পাবেন গুড্ডি তালুকদারকে এবার দেখা যাবে মুক্তামণির জন্য অপেক্ষা করতে। এর কিছুক্ষণের মধ্যেই মুক্তামণিকে দেখা যাবে ওখানে গিয়ে উপস্থিত হতে। তখন গুড্ডি তালুকদার মুক্তামণিকে জিজ্ঞাসা করবে এত দেরি হবার কারণ কি। উত্তরে মুক্তামণি বলবে অনেক সাবধানে তাকে এখানে আসতে হয়েছে, তাই তার এত দেরি হয়েছে। এরপরে গুড্ডি তালুকদার ফোয়ারার ব্যাপারে মুক্তামণির কাছে জিজ্ঞাসা করবে। তখন মুক্তামণি তাকে নানা ধরনের আজে বাজে তথ্য দেবে। তাছাড়া মুক্তামণিকে দেখা যাবে গুড্ডি তালুকদারের সঙ্গে কথা পেঁচাতে। এক পর্যায়ে গুড্ডি তালুকদার মুক্তামণিকে বলবে এত রাতে এভাবে কথা বলা ঠিক না, এতে মানুষজন সন্দেহ করতে পারে। এরপরে মুক্তামণি গুড্ডি তালুকদারকে পরকীয়ার প্রস্তাব দেবে, কিন্তু গুড্ডি তালুকদার মুক্তামণির প্রস্তাবে কখনোই রাজি হবে না, বলবে তার স্ত্রী তাকে অনেক বিশ্বাস করে। তখন মুক্তামণি বলবে আসমা কিংবা সাত্তার কেউ এখানে নেই, সুতরাং এখানে বিশ্বাস ভঙ্গ করার কোনো কথাই উঠছে না। এরপরে গুড্ডি তালুকদার বলবে আপনার এই প্রস্তাবে আমি কিছুতেই রাজি হতে পারবো না। অন্যদিকে রুহি এবার দিবাকে গিয়ে অমর ব্যানার্জি গুলি খেয়েছে এ তথ্য দেবে। তখন দিবাকে দেখা যাবে অনেক বেশি আশ্চর্য হয়ে যেতে। এরপরে দিবা রুহিকে জিজ্ঞাসা করবে এখন অমরের কি অবস্থা। উত্তরে রুহি বলবে সে এখন হাসপাতালে ভর্তি আছে। এরপরে দিবা তাকে দেখতে যেতে চাইবে, কিন্তু রুহি তাকে বাধা দেবে। তাছাড়া আব্বাস চেয়ারম্যানকে এবার দেখা যাবে অমর ব্যানার্জির ব্যাপারটা নিয়ে চিন্তা করতে, অমরকে কেই বা গুলি করলো এবং এর পেছনে কী বা কারণ আছে সেটা ভেবে দেখতে। অন্যদিকে উগান্ডাকে দেখা যাবে ক্যাম্পে ফিরে গিয়ে দীপালিকে সান্ত্বনা দিতে এবং বলতে অমরের কিছুই হবে না, তুমি এটা নিয়ে একদমই চিন্তা করো না। তাছাড়া মোসলেম সরকারকে এবার দেখা যাবে নিগারকে গিয়ে বিরক্ত করতে। তখন নিগারকে দেখা যাবে মোসলেম সরকারের উপর অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যেতে। তাছাড়া অমর ব্যানার্জির খবরটি এসআই রাশেদের কানেও পৌঁছে যাবে। তখন এসআই রাশেদকে দেখা যাবে গ্রামে তদন্তে নেমে পড়তে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 437তম পর্বে। বকুলপুর সিজন 2 এর 437তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী পরশুদিন, মানে 17ই জুন শনিবার ঠিক রাত 10টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। বকুলপুর সিজন 2 এর প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।